গাইজ ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। তো আজকে আমরা ইটিং শো করব। নর্মাল সবাই সব রকমের শো করে, তো আমি ভাবলাম যে যাওয়াতে পাপিয়ার শরীরটা খারাপ। আর লাস্ট ভিডিও আমরা কি দিলাম, লিক অ্যান্ড বাইট ভিডিও চ্যালেঞ্জ। সো আমার থেকে খুব মানে ভিডিওটা ভালো লেগেছে আর আমি খুব এনজয় করেছি পার্সোনালি। হোপস তোমরাও এনজয় করবে। আর আজকে যেটা ভিডিও, এটা হচ্ছে নর্মাল মানে ইটিং শো, নর্মাল একদম থালি, ভেজ থালি। আজকে তো টোটাল হচ্ছে ভেজ থালি। তো ভেজ থালিতে আছে আমার, ফার্স্ট আমি বলছি, কাঁচা লঙ্কা, মূলা শাক, আলু ভাজি, তিতকরলা ভাজি, ভাত করলা ভাজি, পটল ভাজি। সব ভাজি দিয়েই খাওয়াটা হবে, ডাল নেই। আর তার সঙ্গে আছে রিচ খাওয়ার মধ্যে এইটা, মানে মুসুর ডাল দিয়ে বড়া বানিয়ে তারপর মানে কারি বানানো হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে আজকের স্পেশাল মেনু। তো সব ভাজি দিয়ে ভাত খাবো আজকে। কিভাবে খাবো চলো শেয়ার করি। সবাই সবার মতনই খায়, অসুবিধা নেই। তো এটা নতুন কোনো কিছু নয়, ব্যাস ফর এন্টারটেনমেন্ট পারপাস এই ভিডিওটা বানানোর জন্য। ঠিক আছে, চলো আমি খাওয়াটা স্টার্ট করি। কাঁচা লঙ্কা দিয়ে আগে যাত্রা করব। ও মাই গড, হোয়াট এ তিখা। লাস্ট ভিডিওতে লিক অ্যান্ড বাইট যখন ভিডিও ছিল, ফার্স্ট আমার বাইট অপশন ছিল আর অপশনে ছিল তিতা করলা। তো আজকে আমি তার জন্য তিতা করলা দিয়ে ভাত খাওয়া শুরু করলাম। সবচেয়ে বড় জিনিস হচ্ছে লাইফের ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি, ঠিক আছে, যে উইদাউট ডাল এতগুলো ভাজি দিয়ে কিভাবে ভাত খাওয়া যায়। শাকটা দুর্দান্ত হয়েছে। আজকে হচ্ছে হ্যাশট্যাগ ভাজি। তার মধ্যে এক্সপিরিয়েন্স করব উইদাউট ওয়াটার কীভাবে ভাজি দিয়ে অনলি ভাত খাওয়া যায়। কঠোর পরিস্থিতি আজকে। মাইকটা সরাতে ধরেছিল। মোটামুটি খাওয়া শেষের পথে সব ভাজি দিয়ে আজকে ভাত খাওয়া হচ্ছে। তো কাঁচা লঙ্কা মাত্র একটা দিয়েছে। একদিন চ্যালেঞ্জ করবো অনলি কাঁচা লঙ্কা দিয়ে ভাত, আর কিছু না। নেক্সট ভিডিও আসছে
অনলি কাঁচা লঙ্কা দিয়ে ভাত। ওর গাছটা খেতে দিতে লাগে। আজকের এক্সপেরিমেন্টটা খুবই ভালো লাগছে, খুব টেস্ট। অ্যাকচুয়ালি আমি ভাবতে পারিনি যে উইদাউট ডাল এতগুলো ভাজি দিয়ে ভাত যাবে না, কি হবে, কিন্তু অবশ্য খুব টেস্ট লাগছে। আর প্রচুর গরম লাগছে আমার। আমাদের এখানে ওয়েদার হচ্ছে এখন 41 ডিগ্রি সেলসিয়াস বর্তমান আজকে। এখন টাইম হয়েছে কটা? 3টা। একটু ভাত পাবো, ভাত সবাই একসাথে খেতে বসেছি আমরা। ভাত, ওরা নিচে আছে, আমি উপরে আছি। আমি বড় লোকের বেটা তো, তাই নিচে খেতে পারি না আর কি। সব ভাজি দিয়ে ভাত খাওয়া শেষ এক প্রকার, খুব টেস্ট হয়েছে, তার জন্য ডাটিয়ে খেয়েছি। আর এখন হচ্ছে যে ডালের বড়া দিয়ে যেটা সবজি কারি হয়েছে সেটাও টেস্ট করব কি হবে। প্রায়ই যখনই ডালের বড়া দিয়ে ঝোল বানানো হয়, ঝোল ঢুকে না। তো তোমরা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে যে কি করলে ডালের বড়ার যে ভিতরে ঝোল ঢুকবে আর কি। টেস্ট হয়েছে, বাট একটু হালকা নমক কম হয়েছে, একটু লবণ লাগবে। আমি ওকে বলেছিলাম যে ঝোল বানানোর সময় মানে বড়াগুলো যখন দেবে আর কি, তখন হালকা হালকা ফুটা ফুটা করে দেওয়ার জন্য, ছেদা করে দেওয়ার জন্য। নেক্সট টাইম ট্রাই করবে, আর তোমরা কমেন্ট করে জানাবে কি করলে ভিতরে ঝোল ঢুকবে আর এটা সফট হবে। খুব ঝালও হয়েছে। পুরো ভাত খেয়ে নিয়েছে, কিন্তু জল
গলা বেজে যাচ্ছে, বাট জল খেতে পারিনি, দেখবো মানে কি হবে। একদম লাস্টে খাবো, খাওয়া দাওয়া শেষ করে। ব্যাপক হয়েছে। ওয়াও, কমপ্লিট। তো খুব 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 মজা হয়েছে, মানে ভাজি দিয়ে ভাত খেয়ে। আজকাল লাইফের ফার্স্ট টাইম এত বড় এক্সপিরিয়েন্স একটা করেছি আমি, যে কয়েক রকম ভাজি দিয়ে আমি নিজেও ভুলে গিয়েছি কয়েক রকম ছিল, কারণ খেয়ে নিয়েছি, খাওয়ার পর আর শেষ হয়ে যায়, ভুলে যাই। হোপ করি ভিডিওটা ভালো লাগে, হোপ করেছি যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানাবে যে আমার বড়ার ঝোলটা কীভাবে ঢুকবে বড়ার ভিতরে আর সফট হবে। আর যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের জন্য নতুন নতুন আরও ভিডিও শেয়ার করলে যাতে তোমরা জলদি পাও, তার জন্য বেলটা প্রেস করে দিও। তো টাটা, বাই বাই, লেটস রক।